তোমারে ধরবো, ভয় পায় দেখছো, ওরা নিজেরাই ভয় পায়, আবার ধমকায়। সবগুলো মিলে ধরলে কিন্তু তোমার খাবলে। ওরা কিন্তু মজা পায় বুঝছো। 6টা 9টা আসলে বলে, এখন আছে 6টা। এটা মনে হয় ওই জায়গায় আরো কতগুলো বিড়াল বাচ্চা না, কুকুর বাচ্চা এমন ছোট। দেখো এটা খেলতেছে, এই আর এর মানে পায়ে ব্যথা পাইছে। ও আর নিরিবিল থাকে একা একা।